আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ব্যতিক্রম শপের পক্ষ থেকে একটি গেমিং কিবোর্ড নিয়ে আসছি। গেমিং কিবোর্ডটির নাম হচ্ছে দেখেন কোম্পানি সানটেকের অ্যাসেট 800। এইটি আমরা এখন দেখতে পাচ্ছেন যে এখানে উইন্ডোজ 7 থেকে ধরে উইন্ডোজ 11 পর্যন্ত সবগুলোতেই সাপোর্টেড আছে। চলুন আমরা এই কিবোর্ডটি আনবক্স করে দেখি। আচ্ছা, আমাদের আনবক্সিং করা শেষ। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ভিতরের লোকটা। কিবোর্ডের কিগুলো দেখুন, এরকম মসৃণ আছে। এরকম আমরা যদি পিছনের সাইডটা দেখি, পিছনের সাইডটাতে দেখেন এরকম কিন্তু একটা স্টিলের আছে, স্টিলের একটা প্লেট আছে। আচ্ছা, এবং হোল্ডিংয়ের জন্য একটু উঁচা হোল্ডিংয়ের জন্য কি আছে আমাদের দেখেন এই যে প্লাস্টিকের একটা মোটা একটা হোল্ডার আছে। কিবোর্ডটা কিন্তু একটা মোটামুটি ভালো একটা হেভি ওয়েট আছে, তো সহজে ভেঙে যাওয়ার বা এরকম কিছু হওয়ার কোনো অপশন নেই। এখন আমরা এটাকে দেখি, আমরা যে তারটা দেখি, তারটা দেখেন কিরকম মজবুত একটা তার আছে। এই যে দেখতে পাচ্ছেন লম্বা একটা তার, একদম মজবুত মসৃণ। এই দেখেন যে তারটা টান দিলেও কিরকম হবে না, ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই এখানে। আচ্ছা, এবার দেখেন আমাদের কিবোর্ডের কানেকশন দেওয়া হয়ে গেছে। এখন চলুন আমরা দেখি আর 8GB লাইটটা। চলুন আমরা দেখি। এই দেখেন কত সুন্দর একটা কালার না, দেখতে পাচ্ছেন 8GBর মধ্যে একটা রেইনবো কালারের একটা গ্রেডিয়েন্ট আছে, রেড গ্রিন ব্রাউনের। এখন এর সাউন্ডটা শুনেন আপনারা। মেকানিক্যাল কিবোর্ডের মতন কিন্তু একটা সাউন্ড আসছে না, কিরকম মসৃণ একটা। দেখেন যে অন্ধকারে যদি আপনার কাজ করতে চান, যারা রাতে গেমিং করেন বা অন্য কাছে সুন্দর করে এরকম কাজ করতে পারবেন। একটা কি একটা ভাইব আসতেছে। আচ্ছা, এখানে দেখেন আমরা কিভাবে অন অফ করবো। এই যে কানেকশন দেওয়ার পরে এখানে দেখেন অন অফ নামে এবং অফ নামে একটা বাটন আছে। আপনার যখন মনে হয় যে আপনি কিবোর্ডের লাইটটা অফ করবেন, অফ করে ক্লিক করলেন অফ হয়ে গেল, আবার ক্লিক করলেন চালু হয়ে গেল। আপনার যখন ইচ্ছা আপনি চালু করে কাজ করতে পারবেন, আবার যখন ইচ্ছা আপনি বন্ধ করে কাজ করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে এখন সামনে যেহেতু ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমাদের ব্যতিক্রম শপের পক্ষ থেকে যারা এই প্রোডাক্টটি পারচেস করতেছে ঈদ উপলক্ষে, তাকে আমরা সম্পূর্ণ একটি অ্যাপেলের গেমিং মাউসের সম্পূর্ণ ফ্রি। আমাদের এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনারা সরাসরি আমাদের ব্যতিক্রম.শপে চলে যেতে পারেন, অথবা আবার কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের পেজে মেসেজ দিতে পারেন।